بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله عالمين اسلامیک میڈیا جوگو سرشت حقانی علماء کرام در نتون نتون علجونا پیتے اما در چینل تی اکھونی سابسکرائب کرے شاتھ تھکون الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون وقال تعالى يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم وقال تعالى ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم ومن يعص الله ورسوله ويتعد حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين وقال تعالى من يطع الرسول فقد أطاع الله قال رسول الله صلى الله عليه وسلم عن مالك بن أنس رضي الله تعالى عنه مرسلا قال قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تدلوا ما تمسكم بهما كتاب الله وسنة رسوله عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال كل أمة يدخلون الجنة إلا من أبى قيل ومن أبى قال ومن أطعني دخل الجنة ومن عصاني فقد أبى قال عليه السلام العرباس بن ساري رضي الله تعالى عنه قال صلي بنا رسول الله صلى الله عليه وسلم ذات يوم ثم قبل علينا بوجهه فوعظنا موعظة بليغة ظرفت به العيون ووجلا منها القلوب فقال رجل يا رسول الله كأن هذه موعظة مودع فأوصينا فقال أوصيكم بتقوى الله والسمع والطاعة وإن عبدا حفشيا فإنه من يعيش منكم بعدي فسيرى اختلافا كثيرا فعليكم بالسنة وسنة الخلفاء الراشدين المهديين تمسكوا بها وعزوا عليها بالنواجي وإياكم ومحدث الأمور فإن كل محدث بدعة وكل بدعة ضلالة كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على روح محمد في الأرواح
وعلى جسد محمد في الأجسام وعلى قبر محمد في القبور اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة اللهم صل وسلم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم الحمد لله الله بارك الله كشكو زي الله بك يا ربي اتبركان محبين برا التوفيق ديه আল্লাহ পাকে প্রত্যেক বছর ইয়ান দেয় এই কিছু হনর সুযোগ হই শুকরে আদে করি আল্লাহ পাকের ইয়ান মেহেরবানি ইয়াম বহুত বড় নিয়ামত আল্লাহ পাকে যে আর গুণগর বান্দারে আনার সামনে আইরে কিছু হইবার লা তৌফিক দিয়ে মাহফিল ফকর বেশি দোয়া করি প্রত্যেক বছর আইগো গুণগর বান্দারে তারা যে আর শরণ করে এলাকা মাহফিল তাই কিছু হইবার মতন যোগ্যতা নেই কিন্তু এলাকার সদস্য কলে মাহফিলের মুরব্বী কলে সোরা সাথী কলে যে মোহাম্মদ করে নাম মানদে ইয়া আল্লাহ তার আল্লাহ শুকরিয়া দেন বাল্লাম ইয়াস করলাম ইয়াস করিল্লা আল্লাহ পাকে মাহফিল করেন না রে জজাহাত দে তারা দুনিয়ায় আখিরাত তারার বালে দান করুক এবং তারা যে মাহফিলের আয়োজন করকে তারা জান মাল সময় আব্বুরু অনেক কুরবানি দিয়ে তারার কুরবানি আল্লাহ বেগে কবুল করুক এই কুরবানির উসিলাই তারার মা বাবার গোনা মাফ করে দোক দাদা দাদার গোনা মাফ করে দোক নানা নানার গোনা মাফ করে দোক তারা যেদিন মুরব্বিকল গুজরে গিয়ে তারার আল্লাহ পাকে খবরের মধ্যে সোয়া পৌঁছে দোক এবং তারা আত্মীয় স্বজন যারা দেশ বিদেশে ব্যবসা বাণিজ্যে চাকরি করার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করুক আল্লাহ পাকে কিয়ামত পর্যন্ত এই মাহফিল গরিব আল্লাহ তারা তৌফিক আনায়াত ফরমুক এই মাহফিল তো বহুত জরুরি মাহফিল একা হতা হয়ে ইনশাআল্লাহ আর বিষয়বস্তু শিক্ষা যাই শতকরা পাঁচ জন দশ জন মাদ্রাসার লাইনে পড়ালেখা করে ইত্যাদি তো দিন রাতে মাদ্রাসা কোরআন আজ আজ আর বিষয়বস্তু দিয়ে কোরআন সুন্না অনুসরণেই মুক্তির একমাত্র পথ এই কোরআন সুন্না কোরআন হাদিস ই ফরাফরি অধ্যে মাদ্রাসা এ কোরআন কিতাব হাদিস ই সে কেবল্লা শতকরা পাঁচ জন দশ জন মাদ্রাসা যার আরো তো নব্বই জন পঁচানব্বই জন বার আছে অনারা কোরআন সুন্না হরো শুনিবেন কোরআন শরীফ এবং হাদিস শরীফ এবং কোরআন সুন্না ইনার আলোচনা হরে শুনিবার অনারাল্লাই এই মাহফিলের ভক্তন জোয়ান জোয়ান ভক্কল মুরব্বী কলে একখান ব্যবস্থা করি দে হারন কোরআন শরীফ হাদিস সারা সারা কোরআন হাদিস সুন্না সারা সারে ন মানন সারা তো আল্লাহর হাসে মুক্তি পেপে হনার রাস্তা নেই এ হতা নেই সত্য হতা দে আসমানের জমিনের মরিয়া তো হনার সত্য হতা নেই প্রত্যেক মুসলমান ননারের উপর এ হতার একিন গড়া করিব দে মানুন নাই জায়গ করতে চাইলে মুক্তি পেতে চাইলে কোরআন মজিন জীবন যাপন গড়া পড়িব হাদিস মজিন জীবন যাপন গড়া পড়িব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নেত্য যে বছর দুইয়ান দিনে রাখে গে এক কান হল কোরআন আর কান কিতাব এরকম ভাবে হাদিস শরীরের মধ্যে আইবে ইনশাআল্লাহ এ হত আল্লাহ বলি এ কোরআন হাদিস সুন্না ই নারা শিক্ষম হরে আরা তো মাদ্রাসা জেনে পারে আল্লাহ বেশিরভাগ মানুষ আরা আজ কে ব্যবসা করি কে চাকরি করি কে অন্য অন্য হাস হাম করি আর যদি ইনশাআল্লাহ মাহফিল তাই যদি শুনি দেয় তাহলে আজ জীবন না যদি কোরআন হাদিস মধ্যে আমলও দেয় তাহলে আল্লাহ পাকে আর কি দিব জন্ম দিব ইনশাআল্লাহ ইয়ান কোরআনের দ্বারাই হাদিসের দ্বারাই দলিল দিয়ে কইবার চেষ্টা করি অনারা যারা পর্দা নেছে মাবন কল আসন হানাবি না বেগুন শেষে গই ওই অনারা একখান ওয়াজ শুনি বললে একখান ব্যবস্থা করি অনারা ইয়ান দিয়ে আয়োজন গই আর যারা আইন না পারন অনর একখানা করি মেকরি কে হান্নান দিয়ে আর তো প্রত্যেক গুড়া বছর গড় হাসাম গরির মেহমানদারি গরির জামের খান নত ফুয়ার খান নত গরির এখন আল্লাহ আল্লাহ রসুলের ফেবাল্লাই কোরআন হাদিস সুন্নার হাতা শুনি বাল্লাই এ কোরআন হাদিস সারা যখন নমানন সারা যখন আই মুক্তি নেবার হনর রাস্তা নেই একমাত্র রাস্তা হল যে কোরআন সুন্না অনুসরণ যারা করিব তারা একমাত্র মুক্তি পাইব আল্লাহর হাসে জন্নতবাসী হইব না হলে বিকল্প হওয়ার রাস্তা নেই আর তো শুধু জাহান্নামে যা করিব এহত আল্লাহ বলি অনারা যারা মুরব্বী কল আছেন মাহফিল আয়োজন করে ইনশাআল্লাহ মা বোন কলো এটা যে ব্যবস্থা করিকে জাগাই আন দিয়ে অনারাই বয়ান শুনন আর যারা আইন না পারেন অন্তত মেকরিকে হান্নান দি এই বয়ান যেখানে যিনি শুনিবার একখান আদব আছে আর তো শুনিবার সব দিলের হানে শোনা করিব দিলের হানে আমরের নিয়ে শোনা করিব শুনে এরি যারা নয় তারা পৌঁছে দিবেন নিয়ে শোনা করিব এখন তাল্লা বলি ইনশাআল্লাহ আর চেষ্টা করি দয় ইনশাআল্লাহ আর ফায়দা হইব যেখানে কোরআন হাদিসের হতা কোরআন সুন্নার হতা
যদি হক শুনার হক আদায় করে দয় ইনশাআল্লাহ আমল করিব আল্লাহ আল্লাহ তৌফিক দিব ইয়ান হল দেখেন উসুলি মাসালা ইয়ান উসুলি হতা ইয়ান গুরুত্বপূর্ণ হতা কোরআন হাদিসের হতা দ্বীনের হতা যদি হন মেয়ে মরত যদি শুনার হক আদায় করে দয় ইনশাআল্লাহ দিলার হানে শুনে আমলের নিয়তে শুনে শুনে এরি আয় আমল করি গিয়ম আর জনের ফসে দিও এই নিয়তান থাকেন ইনশাআল্লাহ ইবার আমল করিবের সব আল্লাহ ইয়ান স্মরণ করে দিব এহত আল্লাহ বলি কি আল গরি অনরা সামনে কোরআন শরীফ এত পরগি দোয়া গো আর দোয়া হাদিস পরগি বা তিন ইন পরগি দোন এন কোরআন হাদিস জেন নাকি আর জেন বেশি বস্তু দিয়ে মানুষ কোরআন সুন্নাত অনুসরণ মুক্তির একমাত্র পথ এই থরগি নাই হুন কোরআন শরীফ তো মতালা গরি অনরা সামনে ফেস গরি গো অনরা কেন কি আল গলি ইনশাআল্লাহ ফায়দা হইব ইন আর নেজরে ফায়দা হইব অনরা ফায়দা হইব সর্বপ্রথম আ কোরআন শরীফ আয়াত প্রথম তো সূরা আইলাম সূরা ফাতিহা বর্গি সূরা ফাতিহা নক দা ফাত কিতাবুল্লাহর মধ্যে সর্বপ্রথম 114 বা সূরা আছে 114 প্রথম সূরা হল সূরাতুল ফাতিহা এ সূরা ফাতিহা হল কেন কোন শুরু হই আল্লাহর প্রশংসা করবে এর পরে এই যে আর কিতাবুল্লাহর হাতে হই আর কিতাব সম্বন্ধ হই বললে বলে আল্লাহর শুরু তো বর্গি কোরআন শরীফ তরজমান করগাম হাদিস শরীফ তরজমান করগাম এরপরে যদি সময় থাকে লই ইনার কিছু তাফসীর করিবার চেষ্টা করগাম ইনশাআল্লাহ যদি সময় যদি কবর আল্লাহ তৌফিক দে দয় সর্বপ্রথম আরা আইল নাম সুতুন বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون الف لام ميم এই বলতে কোরআন শরীফ হলো মুকাদ্দাত ইনার মানে আল্লাহু আন আল্লাহ জানে এই যে আর কিতাবর কথা হয় জালিকাল কিতাবু লা রাইবা ফি কিতাবন মধ্যে আল্লাহ পাকে সেলেজ গর্গে ইবে এন উগা কিতাব যে কিতাব মনে কোনো শুভ নেই কোন সন্দেহ নেই কোন ভুল নেই আল্লাহ পাকে দলিল গর্গে আল্লাহ সেলেজ গর্গে জালিকাল কিতাবু লা রাইবা ফি এত লাগলে মানুষত্ব ইমানের মধ্যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি এই কিতাবের ওর ইমান আনন না আর ইমানের দায়িত্ব হনে গেলে আল্লাহর ইমান নোয়ানে দয় রসুলের ইমান নোয়ানে দয় কিতাবের ইমান নামার দায়িত্ব ইমান যে বই প্রত্যেক মুসলমান নোয়ানের ওর কিতাবুল্লাহ কোরআন শরীফ হক কোরআন শরীফ দ্বারা আর নাজাত কয়ম কোরআন শরীফ ফললো সোয়াব আমল করলো সোয়াব দল্য সোয়াব সেলো সোয়াব কোরআন ওর সাথে সম্পর্ক গেলে সোয়াব হয়তো তুই তোয়া ধর্মের সবচেয়ে উত্তম ব্যক্তি দে যারা কোরআন শরীফ পড়ে এবং কোরআন শরীফ শিক্ষা দে তাহলে জালিকাল কিতাব এত হল কোরআন শরীফ এনুগ্য কিতাব জীবা সারা মানুষের হলো উপায় নাই মুক্তি পাওয়ার আসবাব নিজের জমিনের উপর মুসলমান ধরেন নিজে যদি নেজাত পেত সাদয় এই কিতাব আর আপন আমল করা করিব এই কোরআন শরীফ প্রত্যেক মুসলমান ধরনের উপর অতটুকু ফরন ফরজ অতটুকু আর নামাজ শান্তি কয় আর তেলওয়াত গরিব তারি আজ আর হজানে কোরআন শরীফ পড়ে জানি কিছু সংখ্যা রো খারাপ জাহানাত করেন মাদাজাত করেন এহত আল্লাহ বলি এনুক ইবে এনুক কিতাব যে আরে বিষয়বস্তু দিয়ে কোরআন সুন্না অনুসরণে একমাত্র মুক্তির পথ সর্বপ্রথম কোরআন শরীফ জালিকাল কিতাবু লা রাইবা ফি আর প্রত্যেকত্ব ইমানের দায়িত্ব হলো আর কিতাবের উপর ইমান আনা করিব কোরআন শরীফ হক হাদিস শরীফ হক আসমানি কিতাব হক এ হত আর দিলের মধ্যে না তো আনিরি ইমান আনা করিব ইমান আনার পরে মানে আমল করা করিব আল্লাহ বেগে কোরআন শরীফ বয়ান ফরমান হুদাল লিল মুত্তাকিন একমাত্র মুত্তাকিন হেদায়েত মুক্তির বদলতে মুক্তি করে এই কিতাব এ কোরআন হুদাল লিল মুত্তাকিন যারা আল্লাহরে ডরে যারা ভয় করে ইতার এত কোরআন শরীফ বিশ্বাস করা হইবে কোরআন শরীফ পড়া করিব ইবেন উগ কিতাব কিতাবুল্লাহ ও সুন্নাত রাসূলুল্লাহ এই হাদিস শরীফ ইনারাত বিশ্বাস করা করিব ওয়াল্লাযিনা ইউমিনুন والذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون الله পাকে কিছু বিধান বয়ান করে এক নম্বর আরাতুন আল্লাহর কোন আতন আরাতুন আল্লাহ পাকের ইমান আনা করিব অর্থাৎ গায়বের উপর ইমান আনা ইমানে প্রত্যেক মুসলমানের ফরজ
ইয়াই কথা আজ হনিকে আল্লাহর বিশ্বাস করি আখিরাতে বিশ্বাস করি আর ঈমান যেবই আর আখিরাত ওয়াল আখির বিশ্বাস না করে আতে ঈমান যেবই আজ যদি নাজাত পেতে সদয় আ তো আখিরাতের বিশ্বাস করা করি আখিরাতের বিশ্বাস না করে তো মুসলমান নয় মুমিন নয় ও কমিউনিস্ট যারা খোদা না মানে আখিরাত রাসূল না মানে ও মুসলমান নয় ওনার প্রতি ঈমান নেই যারা আল্লাহরে বিশ্বাস করে আখিরাতের বিশ্বাস করে কিতাবরে বিশ্বাস করে তারা তো আখিরাতের ঈমান আনা করবে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব যারা আখিরাতের বিশ্বাস করে এটা তো নামাজ কায়েম ঘরা করিব কি আল্লাহ যারা আল্লাহরে বিশ্বাস করে রাসূলরে বিশ্বাস করে এটা তো আল্লাহর কাছে দামি বলে আমল করা করিব আল্লাহ পাক বয়ান বয়ান গনা গোয়তে মুনাসসালা তারা তো নামাজ কায়েম ঘরা করিব এই কিতাবের মধ্যে কি হত আল্লাহ পাকের কোরআনের মধ্যে জায়গায় জায়গায় নামাজের কথা হইছে তোমরা নামাজ কায়েম করো নামাজের মত নামাজ পড়ো আদ আফলাহাল মুমিনুনা আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন মুক্তি পেতে চলে মুমিনরা তো নামাজ আদায় করা করিব এই কিতাব বলতে একমাত্র এই কিতাবের অনুসরণ করণ মানে কি আমল করণ অনুসরণ করণ মানে কি আমল করা করে আয় মুসলমান হলে ঈমানের পরে গুরুত্বপূর্ণ নামাজ আত্ম পড়া করিব লা সাহমা ফিল ইসলাম লিমান লা সালাতা লাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই পুরুষ মহিলা ঈমান নেই যার নামাজ না পড়ে যার যার আমলের মধ্যে নামাজ নেই নামাজ না পড়ে মুসলমান দাবি করে ফেরতাম নয় ময়দানে হাসর বদন নামাজ রে সালাত আল্লাহ বলি মক্তসর করে আত্ম সময় হ মক্তসর বাবা ইনশাআল্লাহ আজ এই বিষয়বস্তু লই কোরআন আয়াত করি তাড়াতাড়ি হবার চেষ্টা করে আর তুমি কি করে কিতাবের মধ্যে আল্লাহকে কি হই আল্লাহর বিশ্বাস করা করিব আকারে বিশ্বাস করিব এবং নামাজ কায়েম করা করিব ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাহ পাক আর মুসলমান নয় নারী রে যারা আল্লাহর বিশ্বাস করে কিতাবরে বিশ্বাস করে নামাজ কায়েম করে নামাজ আদায় করে ইতারা আল্লাহকে কিছু ধন সম্পদ দিয়ে টিয়া বসে দিয়ে ইন আল্লাহর রাস্তার মধ্যে খরচ করা করিব জালিকাল কিতাব কিতাবের মধ্যে হর দেয়া কিতাবের অনুসরণ করার মানে কি যে হইয়ে বিষয়বস্তু মন রাহুর অনর্থন একমাত্র কোরআন সুন্নাহর অনুসরণ মুক্তির পথ মুক্তি যদি পেতে চাই কিতাব মজিন অনুসরণ করিব কিতাব পড়া করিব আমল করা করিব আল্লাহ পাক আমল করিব আল্লাহ হরিয়া আল্লাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাহ পাক যার মাল দৌলত দিয়ে আল্লাহর রাস্তার মধ্যে খরচ করা করিব খরচের মধ্যে কিছু ফরজ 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 আছে কিছু ওয়াজিব কিছু সুন্নাত আছে এরকম ভাবে যাকাত ফরজ ও দিয়া করিব ওয়াজিব আছে কুরবানি করণ এরকম ভাবে নফল সদকা করেন আর তো যাজ্জেদ কো নি যায় খরচ করা করিব ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন ও ইমানদার সকল মা সকল শুধু তোরা নয় হে রাসূল অনর অর্জুন নাজল হইয়ে ইন আরা বেগুন ইমান আনা করিব সমস্ত মুসলমান নারী হতে আল্লাহ রাসূল যেটুকুন কিতাব আছে যে কিতাবের কথা হইয়ে ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন সমস্ত মুসলমান নন নারতন রাসূলের যে কোরআন নাযিল কোরআনের বিশ্বাস করা হইব এবং রাসূলের আগে যেদু গুণ নবী গিয়ে যেদু কিতাব উনিনুর বিশ্বাস করা করিব ই আনন্দ নামল দি ঈমান এই কিতাবের অনুসরণ করা করিব আমানতু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি এই যে কিতাব ইয়া রাসূলুল্লাহ রাসূলের উপর যে সমস্ত কিতাব নাযিল এই কিতাবের বিশ্বাস করা করিব ই নারী ঈমান রাখা করিব ঈমান রাখন মানে কি আই মানে নে আজ দা আমল না করে দই আর ঈমান যাইব আই মানে নে আজ দিন এই ভাবে নসর দই আর ঈমান থাকি মানে এ হদলা বরে কোরআন মজিন হাদিস মজিন আপন আমল করা করিব নাজাত পেতে চাইলে কোরআন সুন্নাহ মজিন অনুসরণ করে একমাত্র মুক্তির পথ এ কথা আর তো দিলের রাখে রে ইন শোনা করিব ও বিল আখিরাত হুম ইউকিনুন আর বেগুন এখন দুনিয়াতে আছে এক সময় দুনিয়া থনিকেন ওছিলাম এখন আছে একদিন দুনিয়া সারি জায়গা করিব খনিকেড়ে তাকিবিত্ত নয় হাদিস শরীফের মধ্যে আছে ও পুরুষ মহিলা তোর মধ্যে বুদ্ধিমান ওই মুহ পুরুষ মহিলা আল কাইস মানানা ওয়াদ মুআমিলা লিমা বাদাল মউত আখিরাতের এই একই বিশ্বাস করে বিশ্বাস করেন মানে কি আমল করা করিব আমল দেব লো মানে আমল সে জিন্দেগি বানতে হে জান্নাত দি ও জান্নিয়া খায়কে নুরি নারি হে আমল তো গড়া করিব আখিরাতে বিশ্বাস করার মানে কি আর তো আমল করা করিব আর বিশ্বাস করে আমল না করে তাই ফিল অনেকে কেন দোয়ান দিয়ে দোয়ান করে যদি বেচা কেনা করে দেন দোয়ান ফিল চাকরি জীবী চাকরি না করলে এবারে বরখাস্ত করিব ইউ আতু অবিল আখিরাতে হুম ইউ কিনুন আখিরাত আল্লাহ কে তুমি বুদ্ধিমান পুরুষ মহিলা মধ্যে ওই পুরুষ মহিলা জীবনে কি জিন্দগি জীবনে হিসাব লো লই মৃত্যুর পরে কেন করি ইয়া কোদর আছে যাইম আর তো ইমান আমল লই যাওয়া করিবে ইয়ান না বলতে এই হতার উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল
মুফলিহুন এরা একমাত্র রবের ফকতুন হেদায়েত প্রাপ্ত যারা নাকি এই সমস্ত কথা হয়েছে যারা নাকি ওই আল্লাহর কিতাবরে বিশ্বাস করবে গায়েবরে বিশ্বাস করবে নামাজ কায়েম করে যারা দন্ডরে দ্বারা কি করে আল্লাহর কাছে রাসাল দান করে এবং সমস্ত কিতাব আসমানি কিতাবরে বিশ্বাস করে আল্লাহ রাসূলের কোরআনের বিশ্বাস করে পূর্ববর্তী কিতাবের বিশ্বাস করে এরা একমাত্র হেদায়েত মধ্যে আছে ওয়াউলাইকা হুমুল মুফলিহুন তারা একমাত্র কামিয়াব তারা একমাত্র মুক্তি এই যারা কথা হয় ওয়াউলাইকা হুমুল মুফলিহুন কোরআন কিতাব কিতাবুল্লাহ ও সুন্নাতে রাসূলুল্লাহ কোরআন সুন্নাহ যদি আমি মানি তরি দয় তাহলে আমি একমাত্র মুক্তি পাইবন আল্লাহ কোরআন দ্বারা দলিল ওয়াউলাইকা হুমুল মুফলিহুন তারা একমাত্র মুক্তি হইব যারা নাকি আল্লাহর বিশ্বাস করে আকাদারে বিশ্বাস করে কিতাব মজিন চলে এবং কিতাব রাসূলের বিশ্বাস করে মৃত্যুর পর আর ফিরবে হাদার বিশ্বাস করে ইন যদি আমি মানি চলি ফিরকি দই তাহলে আল্লাহ পাকে আর কি দিব আর একমাত্র মুক্তির পথ কিনারা শিখতাম পরে এই কোরআন তো শিখা করিব কোরআন তফসিরত আ করিব কোরআন মজিন আমল করা করিব মাতাকুমুর রাসূল ফাখুজুহু ওয়ামা নাহা আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ আল্লাহর রাসূল হদে আজ এই আমস্ত লয়েছে কিতাব আল্লাহর পক্ষতন ও মুসলমান নন এক দিন মজবুত করে দ্বারা করিব ইয়ানার নাম হল অনুসরণ অনুকরণ আজ ইয়ানার মানা করবি ইয়ানার তোর তো বর্জন করা করিব ইয়ানার অনুসরণ অনুকরণ আমলের মধ্যে দু জিনিস কদিন করণীয় কদিন বর্জনীয় তিরিশ পারা কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাকে কদিন গত্য হইয়ে ইন গরণের মধ্যে কোরআন শরীফের মানন আজ কদিন সত্য হইয়ে ইনার নমানন হল ইনার সারে ধরন তো কোরআন শরীফের মানন ওয়াউলাইকা হুমুল মুফলিহুন আল্লাহু আকবার আর একবার কোরআন শরীফের মধ্যে হর ওয়ামান ইউতিল্লাহ ওয়া রাসূলাহু ইয়াদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাওজুল আযীম ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইতাআদা হুদুদাহু ইয়াদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন আল্লাহ কোরআন শরীফে ওয়ামান ইয়াতিল্লাহ ওয়া রাসূলাহু এই যে আর যে আল্লাহ রাসূলের এতাত অনুসরণ এবং আল্লাহর এতাত রাসূলের এতাত আল্লাহর এতাত মানে কি করেন কিতাব মানন রাসূলের এতাত মানে সুন্নাহ মানন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর মানা করিব রাসূলের মানা করিব আল্লাহর মানা করিব রাসূলের মানা করিব যারা আল্লাহর অনুসরণ অনুকরণ করিব যা রাসূলের ইতাআত করিব আল্লাহ পাকে তারার এমন একটা জান্নাত দিব ইউ দখিল হু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাওজুল আযীম যারা আল্লাহর মানিব তার রাসূলের মানিব আল্লাহ পাকে তারা এমন একটা জান্নাত দিব যা জান্নাতের মধ্যে নহর জন্না প্রবাহিত থাকিব আজালিকাল ফাউজুল আযীম তারা একমাত্র কামিয়াব তারা একমাত্র বরকাম ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলুহু ওয়া ইতাআদা হুদুদাহু ইয়াদখুলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুন আলীম যারা রাসূলের অনুসরণ নগরিব নাফরমানি করিব আল্লাহ নাফরমানি করিব রাসূল নাফরমানি করিব অনুসরণ নগরিব ওয়া ইতাআদা হুদুদাহু ইয়াদখুলহু নারান খালিদান ফিহা তারা একমাত্র সীমা লঙ্ঘন করে তারা সবসময় জাহান্নামে থাকিব তারা ঠিকানা হইব জাহান্নাম তারা এমন কেউ যাবে ওয়া লাহু আযাবুন মোহে ও নেত নদ ফাম্মা মান তাগা ওয়াসারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা আন-নাফস আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া যায় নিজের মন মতন চলিব কোরআন হাদিস দান না ধরিব রসুল না মানিব এটা ঠিকানা জাহান্নাম হয়ে যাবে জানি কোরআন শিবে জিয়ান হয়ে ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বি ওয়া নাহা আন-নাফস আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া যায় নিজের নফসরে হতান হয় আ তো কোরআন থই দে আল্লাহ রসুল আল্লাহ কিতাব থই কোরআন থই অনুসরণ করে আমল করে একটা খেয়াল করে হারে আ তো আল্লাহ সামনে তিয়া করিব জি হিসাব দিয়া হইব ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া তার ঠিকানা ওই কি তার ঠিকানা কেউ যাব ওই অনর জান্নাত দেব এর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতির রাসূল ও ইমানদার কল তোরা আল্লাহর ইতাআত কর আল্লাহর মানো রাসূলের অনুসরণ কর ওল আমরি মিনকুম আল্লাহ আল্লাহর রাসূলের পদনি যারা উলামায়ে কারাম মুফতিয়ানে কারাম বুজুরগায়ে দিন কোরআন হাদিস মধ্যে যারা চলে ইতার অনুসরণ কর
যারা আল্লাহর রাসূলের ইতাআত করবে তারা আল্লাহর ইতাআত করিব এই অল্প করে কোরআন শরীফ মত এই কোরআন আর তো মানা করিব এই এসে কোন যে দুই সের কথা হইলাম ইয়া আল্লাহ অনন্ত সত্য হইলাম সময় অল্প আর দোয়া না সামনে হাদিস শরীফ পড়গি হাদিস শরীফ তরজমা আন মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু সালান ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফি লান্তা দিল্লু মা তামাসসাকুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি আনাস ইবনে মালিক আনাস আনে মালিক ইবনে আনাস তো বর্ণিত আছে মুরসাল হাদিস আল্লাহ তিনি ইরশাদ করেন আল্লাহ রাসূলের বয়ান করেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফিকুম আমরাইন লান্তা দিল্লু মা তামাসসাকুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি আল্লাহ রাসূল বয়ান ফরমান ও উম্মতান নরানের সকল তো এরকম বাবা আল্লাহর রাসূলের দুইয়ান জিনে রাখি গিয়ে এককান কিতাবুল্লাহ কারাত তো কিতাব মজুন চালাবো আলেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনন মুতাবেক আরাত তো চালা করিব আইগো হাদিস শরীফের কি আমরা সামনে আরবা সামনে রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলে এক একদিন আরার সাথে নামাজ আদায় করগন নামাজ আদায় করগে আর একটা মুতাওয়াজ্জিন অল্প সময় হয় আল্লাহর রাসূলে হাদিস শরীফ বয়ান করে গেলে ইয়ার মধ্যে ওই কিতাবের হতা এরকম বা আর একটা মুতাওয়াজ্জিয়ে শেয়ার আর একটা ফেলে গিয়ে এন ওয়াজ করে দে যে ওয়াসের কারণে এন বলি গোয়াস আর প্রত্যেক সকর মানে এসে আর দিল হাবি উঠে এক সাবি হতে ইয়া রাসূলুল্লাহ আজ দেখে দিয়ান তো অনেক বিদায় ওয়াস আর কেন করে ওসিয়ত করো তো আল্লাহ রসুল হতে তোরা উসিকুম বে তকো আল্লাহ তোরা আল্লাহরে ভয় করো তোরা নিজের জিম্মাদার মানো যদি তোরা জিম্মাদার হাত সুগুলা নয় এরকম তো আজ আর পরে এন এক কদিন সময় বাড়িব যে সময় বিভিন্ন রকম একতলা হইব তোরা ক্যাং করিবে তোলে ওই যে আর বিষয়বস্তু দিয়ে পালাইকুম বিস বি সুন্নাতে ও সুন্নাতের খোলাফা রাশিদিন আল মাহদিন তোরা আজ সুন্নাতের মজবুত করে ধরো এবং খোলাফা রাশিদিনের সুন্নত তরিকার মজবুত করে দেখো তামাসসাকু বিহা তোরা মজবুত করে দেখো এন করতে ওয়াদু আলাইহা বিন নাওয়াজাতে তোরা মারিদ দাত আছে কোরআন আর সুন্নার মজবুত করে ধরো তোর তোর গোমরা নব আজ তোরা ওয়াইয়াকু ও মুহদাসুল উমরে তোরা ও নতুন নতুন দিন আবিষ্কৃত হইব তোরা এই নতুন বাঁচে থাকিব কি আল্লাহ সমস্ত নতুন আগবে বেদাত গোমরা সমস্ত গোমরা জাহান্নামে যাইব এ হত আল্লাহ বলে আলা করতে করতুন নিজের জীবন সালতে চলে আর তো ক্যাংগুরু জীবন যেমন করা করিব কোরআন হাদিস শুনে এসে জীবন জানেন করা করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ورحمة الله وبركاته